হ্যালো গাইস, ওয়েলকাম ব্যাক টু টিটিডিপি ব্লগ। তো প্রতিদিনের মতো আজকেও আমি একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। তো বন্ধুরা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর যে সকল বন্ধুরা আমাকে এখনও পর্যন্ত বন্ধু করেননি, প্লিজ বন্ধু করে নেবেন, পাশে থাকবেন। আর পাশে থাকা বেল বাটনটা একটু প্রেস করে দেবেন। তো দেখতে থাকুন আজকে আমি কি আপনাদের জন্য নিয়ে এসেছি। আর আমাকে কেমন লাগছে বন্ধুরা একটু বলবেন। আর আমার চারিদিকের একটু পরিবেশটা দেখে নিন, কেমন লাগছে চারিদিকের পরিবেশটা, কেমন লাগছে বন্ধুরা। এই দেখুন, আপনাদেরকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা ফাইনালি আজকে আমি একটা নতুন ডিশ নিজেই বানাচ্ছি আর কি। দেখতেই পাচ্ছেন আমি বড় মতো একটা আমার যে কড়াই কিনেছিলাম সেটা বসিয়ে দিয়েছি। আর এই দেখুন, মাংসটাকে আমি হলুদ আর নুন মাখিয়ে সিটি দিয়ে রেখেছি। দুটো সিটি দিয়েছি মাত্র, কারণ মুরগির মাংস বেশি সিটি দিলে হয়তো গলে যাবে, সেই জন্য আমি আজকে এটাকে কষা কষা করব। আর এই দেখুন, কাঁচা লঙ্কা আর রসুন আদা এটা আমি পেস্ট করে নিয়েছি। এদিকে আমি পেঁয়াজ, ধনেপাতা, টমেটো, আলু কেটে রেখেছি। তো কড়াই আমি তেল দিয়ে প্রথমে আমি আলু, পেঁয়াজ, টমেটো এইগুলোর ভালো করে ভেজে নেব। মশলাটা ভালো করে করব, করে তারপর ওর উপর মাংসটা ছাড়বো। তো আমি কিভাবে করি একটু আপনারা দেখুন। দেখে যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে আজকের এই টুম্পা রেসিপিটা সত্যিই ভালো হয়েছে। তো আমি আজ ফার্স্ট এইভাবে বানাচ্ছি, দেখি কীরকম হয়। তো দেখতেই পাচ্ছেন কড়াই আমি দিয়ে দিয়েছি, এগুলো ফাটছে। তো এগুলো একটু গরম হয়ে গেছে। দালচিনি, এলাচ, লবঙ্গ, স্টার, তো সব কিছু যা যা ছিল, তেজপাতা একটা ছিল, ওগুলো দিয়েছি। তো আমি এর মধ্যে সব কিছুই দিয়ে দিচ্ছি একসাথে। তো আমি এক হাতে ফোনটা ধরে আছি আর এক হাতে আমি রান্নাটা, বাবারে বাবা যা পড়েই গেল, রান্নাটা আমি দেখানোর চেষ্টা করছি। যতটা সম্ভব হবে আমি ততটা দেখাবো। তারপরে বাকিটা সময় আমি ফোন রেখে দিয়ে করব, কারণ এক হাতে ফোন ধরে আর এই রান্না করাটা খুবই দুষ্কর। তো আমি এইটাকে আগে ভালো করে ভেজে নিই, তারপর দেখাচ্ছি আপনাদেরকে। তো এই দিকে আমি সব কিছু সবজিগুলো মানে কষছি, পেঁয়াজ, টমেটো, আলু, ধনেপাতা, এইগুলো আমি ভালো করে আমি কষিয়ে নেবো। নেওয়ার পরে এইদিকে দেখুন মশলাগুলো আমি সব রেডি করে নিয়েছি। নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, আর এটা তো মশলাটা বাটা মশলা, মানে আদা, কাঁচা লঙ্কা আর রসুন, ওটা পেস্ট করে রেখেছি বললাম এর আগে। তো আমি নুনটা এখন দেবো না, নুনটা পরে দেবো। ততক্ষণ এটা ভালো করে একটু ভাজি, তারপরে নুন দেবো। তো ভাজাটা আমার মোটামুটি হয়ে এসছে। তো এরপরে আমি এই যে নুন, পরিমাণ মতো নুন আমি দিয়ে দিচ্ছি। তো এটাকে আমি নুন দেওয়ার ফলে এটা ভালো করে আরও ভাজা হয়ে যাবে। তো কীরকম যেন কালারটা লাগছে, সাদা সাদা লাগছে, কিন্তু এটা অ্যাকচুয়ালি সাদা হচ্ছে না, অনেকটা ভাজা ভাজা হয়ে এসছে। তো আর একটু ভালো করে ভাজবো এটাকে। ভাজার পরে এর সাথে মশলা যোগ করব। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, মোটামুটি আমার সব পেঁয়াজ, টমেটো, আলু, ধনেপাতা সব মোটামুটি ভাজা ভাজা হয়ে গেছে। তো আলুটা এর মধ্যে দেওয়ার কারণ এটাই, আমি তো মাংস সেদ্ধ করে রেখেছি, তো কষা মাংস করব, সেই জন্য এই ভাজতেই আলুটা নরম হয়ে যাবে। তো সেই জন্য আমি একসাথেই আলুটা দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি এবার মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা ভালো করে পড়ছে না বন্ধুরা, এটা আমাকে একটু হাত দিয়ে দিতে হবে, তার জন্য আমি ক্যামেরাটা একটু পোজ করে রাখছি।
তো মশলা আমি দিয়ে দিয়েছি। মশলাটা একটু ভালো করে ভাজা হোক। তো বন্ধুরা, মশলাটা আমার ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি এবার যে বয়েল করে রেখেছি চিকেনটা, ওইটা আমি দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। তো নাড়াচাড়া করতে হয়তো আমার একটু অসুবিধাই হবে, কারণ এক হাতে ক্যামেরা আর এক হাতে খুন্তি নাড়া অনেকটা টাফ হয়ে যাচ্ছে। তবু আমি চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর। তো একটু উঁচু জায়গা লাগবে আমার, তো তার জন্য আমি একটা পিঁড়া নিয়ে নিচ্ছি দাঁড়ানোর জন্য। এই দেখুন, এবার ভালো করে দেখাতে পারবো। তো দেখতেই পাচ্ছেন, এই যে চিকেনের মধ্যে যে জলটা আছে, ওই জলটা এতে হয়ে যাবে। ততক্ষণ একটু ঢাকনা দিয়ে দিই, তেলটা ছেড়ে গেলে। তো বন্ধুরা, আমি বলেছিলাম না এই যে কষা কষা করব। তো দেখুন মাংস থেকে কীরকম জলটা ছেড়েছে। তো আর জল দিতে লাগবে না, এইটাকে আমি ভালো করে শুকনো করে নেবো। নিলেই আমার আজকের কষা মাংস রেডি হয়ে যাবে। তো একটু আমাকে দেখতে হবে মানে এটা জুসটা কেমন হয়েছে, নুন ঝাল ঠিক হয়েছে কিনা। তো একটু আমি দেখে নেব, ঠান্ডা করতে দিই। হ্যাঁ বন্ধুরা, সত্যি কথা বলছি, গড প্রমিস, দারুণ টেস্টি হয়েছে, দারুণ টেস্টি হয়েছে। তো আপনারা চেষ্টা করবেন আমি যেভাবে বানিয়েছি এইভাবে করার জন্য। একদিন করে খেয়েই দেখুন না কেমন হয়। তো একটু যেই জল ভাবটা আছে এটা আমি কমিয়ে দেবো, কারণ এতটা রস রাখবো না, রুটি দিয়ে খাওয়া হবে। তো তো এতটা রসের দরকার নেই, মানে এতটা গ্রেভির দরকার নেই। এই হালকা হালকা জলটা শুকিয়ে গেলেই হবে। তো তার সাথে আমি রুটি করব। এই যে আমি আটা মেখে রেখেছি, এখন লেচি কাটা হয় না, লেচি কাটবো। তো আজকে আমাদের রাতের ডিনারের জন্য চিকেন কষা, রুটি আর শসা আছে, শসা কাটবো, মানে স্যালাড বানাবো। তো তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। টাটা, বাই বাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। টাটা, বাই বাই। আবার নেক্সট ব্লগ নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। তো বন্ধুরা, আমরা তিনজনে মিলে ডিনার করতে বসে যাব, সেই জন্য রেডি করছি। এই দেখুন, আমি, দেবাঞ্জনা, দেবাঞ্জনার বাবা, তিনজনে মিলে খাওয়া দাওয়া করবো আজকে। তো রুটি তুলে তুলে দিচ্ছি আমি, স্যালাড করেছিলাম। তো আজকে রাত্রে আমরা অর্ধেকটা খাবো, আর কালকে সকালের জন্য অর্ধেকটা রাখবো। তো বন্ধুরা, আমার থালা সাজানোটা কেমন হয়েছে একবার বলবেন। অবশ্যই এর আগে আমি আপনাদেরকে বলে দিয়েছিলাম যে আজকের মতো ভিডিও আমি এখানে সমাপ্ত করছি, কিন্তু আমি খাবার সময়টুকুও এর সাথে আমি যুক্ত করেছি। আর এই দেখুন, অর্ধেকটা আমরা রাতের জন্য খাচ্ছি, আর অর্ধেকটা আমরা সকালের জন্য রাখছি।